আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ব্যতিক্রম ট্রেডের পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্মার্ট হর্সকাফ 20। স্মার্ট হর্সকাফ 20 বা 20 সম্পর্কে বিস্তারিত বলবো এই ভিডিওটিতে, দেখতে থাকুন। ভিউয়ার্স, আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি গাড়িটাকে, যাতে করে পুরো গাড়িটা আপনারা বুঝতে পারেন। সামনের চাকায় চলে আসলাম, রয়েছে টিউবলেস টায়ার এবং ড্রাম ব্রেক, 8 ইঞ্চি টিউবলেস টায়ার। একবার সামনের দিকে চলে এসেছি, এখানে রয়েছে হেডলাইট, ইন্ডিকেটর লাইট। ইন্ডিকেটর লাইটটা জ্বলছে, এটা হচ্ছে বাম সাইডের ইন্ডিকেটর লাইট, এবং হেডলাইট এই যে জ্বলছে রাইট সাইড মানে ডান সাইডের ইন্ডিকেটর লাইট। পুরো লাইটগুলো সামনে থেকে দেখা যাচ্ছে ভিউয়ার্স। এবার ডিসপ্লেতে চলে আসলাম, এখানে দেখাচ্ছে ব্যাটারি সিগন্যাল, কতটুকু চার্জ রয়েছে তা এখানে শো করবে। একটা একটা করে দাগ কমে যাওয়া মানে হচ্ছে ব্যাটারি চার্জ কমে যাওয়া, এখানে দাগ ফুল রয়েছে এখন। এবার চাবিটাকে দেখাচ্ছি ভিউয়ার্স, চাবিটাকে দিয়ে অন করব, অফ করব, এই যে অফ করলাম, অন করলাম, দেখতে পাচ্ছেন। এবার চাবিটি হচ্ছে এখানে একটি রিমোট পাচ্ছেন, এই রিমোটটা দিয়ে আপনি গাড়িটাকে স্টার্ট করতে পারবেন, অন করতে পারবেন, অফ করতে পারবেন, লক করতে পারবেন, আনলক করতে পারবেন। দুইটি চাবি রয়েছে, দুইটি চাবি দিয়ে গাড়িটাকে পরিচালিত করতে পারবেন। গাড়িতে রয়েছে অ্যাক্সেলেটর, এই অ্যাক্সেলেটরটা দিয়েই এই যে ডান সাইডে এটাকে টার্ন করলে মানে ঘোরালেই আপনার গাড়িটা চলবে ঠিক এইভাবে। রয়েছে ব্যাক গিয়ার সুইচ এবং ফ্রন্ট মানে রিভার্স মুড এবং ড্রাইভ মুড, এটা হচ্ছে 1 2 3 তিনটি গিয়ার মুড। ব্রেক সিস্টেমটা দেখতে পাচ্ছেন, হাতেই ব্রেক সিস্টেম, যদিও পায়ে রয়েছে আবার হাতেও রয়েছে, আপনি চাইলে পায়েও ব্রেক করতে পারবেন, হাতেও ব্রেক করতে পারবেন। এবার বাম সাইডে চলে এসেছি, বাম সাইডে রয়েছে এই যে ব্রেক সিস্টেম দেখতে পাচ্ছেন, এই ব্রেকটাকে আপনি আবার পুশ করে রাখতে পারবেন। আবার এই যে হেডলাইট, ইন্ডিকেটর লাইট সুইচ, হেডলাইট সুইচ এবং হর্ন সুইচ। এই যে ব্রেকটা, এই ব্রেকটাকে ঠিক এটা দিয়ে পুশ করে রাখা যায়, এই যে ঠিক এইভাবে, আবার এভাবেই ছাড়িয়ে দিতে পারবেন। গাড়িটিতে 3টি সিট দেখা যাচ্ছে, আপনি চাইলে একটি সিট করে ফেলতে পারবেন, আবার 3 সিট করতে পারবেন। সেটা কিভাবে এবার দেখাচ্ছি। ঠিক এইভাবে এই সিটটাকে উল্টে একটা সুইচ পুশ করলেই এই সিটটাকে এক সিট করে ফেলা যায়। সামনে একটি বেবি সিট রয়েছে, আবার পিছনের দিকে নিলাম, 2 সিট করে ফেললাম। একটা বেবি সিট রয়েছে, হয়ে গেল 3টি সিট। এবার দেখাচ্ছে কিভাবে সিটগুলোকে আবার আপনি অফ করে রাখবেন। এই যে সুইচ, এই সুইচটা দিয়েই অফ করতে হয়, এভাবে সুইচটা দিলেই সামনের দিকে সিটটা চলে আসে। দেখতে পেলেন পিছনের ঝুড়ি রয়েছে, বিশাল একটা ঝুড়ি, সেই ঝুড়িতে আপনি অনেক মালামাল রাখতে পারবেন। এখানে একটি চার্জার দিয়ে রেখেছি আমরা, চার্জারটা ফ্রি পাচ্ছেন। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন, লাইটগুলো জ্বলছে, নিভছে। ইন্ডিকেটর লাইট, ব্যাক লাইট এবং ব্রেক লাইট, সবগুলো লাইট এখানেই। চলে আসলাম মোটরটি দেখাতে, মোটরটি হচ্ছে 600 ওয়াট মোটর, খুবই শক্তিশালী মোটর। গাড়িটি 48 ভোল্ট 20 এম্পিয়ার ব্যাটারি দ্বারা পরিচালিত, একবার চার্জ করলে প্রায় 50 থেকে 60 কিলোমিটার যেতে পারবেন, এবং এই মোটরটা দিয়ে প্রায় 300 কেজি লোড নিতে পারে। রয়েছে সাসপেনশন, এটা হচ্ছে পিছনের সাইডে সাসপেনশন, 2টি সাসপেনশন রয়েছে। গাড়িটাকে চালিয়ে দেখাচ্ছি, সামনে গেলাম এবং একটু পিছনে আসব। গাড়িটিতে ব্যাক গিয়ার থাকার কারণে খুব সহজে পিছনে নেওয়া যায়। ঝুড়ি রয়েছে, ঝুড়িতে প্রায় 10 থেকে 15 কেজি মালামাল অনায়াসে নিতে পারবেন। খুব সুন্দর একটি শক্তপোক্ত ঝুড়ি রয়েছে, পিছনেও মালামাল রাখা যায়, সামনেও মালামাল রাখা যায়। এখানে একটি বেবি হ্যাঙ্গার রয়েছে, যেখানে বেবি হাত দিয়ে ধরে রাখতে পারবে এই সিটে বসে, এই যে বেবি সিট, এই সিটটার মধ্যে বসে ঠিক এখানে 2 হাত দিয়ে ধরে রাখবে। রয়েছে 2টি পকেট, এই পকেটে ছোট ছোট পার্টস, ডকুমেন্টস, চাবি এগুলো রাখা যায়। ভিউয়ার্স, আমাদের গাড়িগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে নাম্বারটি, এই নাম্বারে কল করবেন। এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে গাড়িগুলোকে পুনরায় দেখাবো। গাড়ি দেখার পরে ভালো লেগে গেলে আমরা 10,000 টাকা বুকিং মানি নেব, এবং বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনারা বাসায় বসে থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনাদের হাতে গাড়িগুলোকে পৌঁছে দিচ্ছি, এবং গাড়ি হাতে পাওয়ার পরে বাকি টাকা দিচ্ছেন। ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিওর আপডেট নিয়ে হাজির হব। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।